ফের ভূমিকম্পে কেঁপে উঠল কাঠমান্ডু। ভূমিকম্পের মাত্রা এতটাই বেশি ছিল যে বিহার থেকে শিলিগুড়ি দার্জিলিং পর্যন্ত কম্পন অনুভূত হয়। নেপালে একাধিক বাড়িতে ফাটল ধরেছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী রাত 2:36 নাগাদ নেপালের বাগমতি প্রদেশে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 6.1। রিসার্চ সেন্টার ফর জিও সায়েন্সের আবার দাবি ভূমিকম্পের মাত্রা ছিল 5.6। অন্যদিকে জিওলজিক্যাল সার্ভেও এটিকে 5.5 মাত্রার ভূমিকম্প বলেছে। ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। আবহাওয়াবিদ সুজীব কর তিনি এই প্রসঙ্গে কি বলেছেন শোনাবো আপনাদের। হলো এর আগে যে ভূমিকম্পটা বঙ্গোপসাগরে সংঘটিত হলো সেটা হচ্ছে ইওসিন হিঞ্জ রেখার উপরে। এই ইওসিন হিঞ্জে কম্পন মানে সমগ্র ভারতীয় ভূখণ্ড যে পাতের উপরে অবস্থিত সেই পাতটা তার সীমান্তবর্তী অঞ্চল থেকে অ্যাকচুয়ালি বিচ্ছিন্ন হয়ে গেল। বেসিক্যালি গতকাল দুখানা ভূমিকম্প হয়েছে। একটা হয়েছে কাঠমান্ডু থেকে 65 কিলোমিটার নর্থ ইস্ট এবং আরেকটি ভূমিকম্প হয়েছে পাকিস্তানে। এবং এই দুটো ভূমিকম্প উল্লেখযোগ্যভাবে ইন্ডিকেট করছে ভারতীয় ভূখণ্ডের দুটো প্রান্ত। একদিকে রয়েছে এমসিটি বা মেন সেন্ট্রাল থ্রাস্ট, যেটা নিম্ন হিমালয় এবং মধ্য হিমালয়ের সংযোগস্থলে, এবং আরেকটি হচ্ছে কারাকোরাম রেঞ্জের ওপরে, কারাকোরাম হিমালয়ের ওপরে, যার ফলে আলটিমেটলি যেটা বোঝা যাচ্ছে যে সমগ্র উত্তর ভারত বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।